guys, কেমন আছেন সবাই? সবাই খুব ভালো আছেন। This is Shaman, আমার সাথে আছে শাফায়াত এবং সুজন। Welcome to my channel. হঠাৎ সুপার শপে গিয়ে দেখি কুরকুরি চিপসের গায়ে লেখা KFC দিচ্ছে 149 টাকা ফ্রি। Let's go to KFC. ওটা কি অবস্থা? অবশ্যই চলে আসলাম KFC। চলো ভেতরে যাও। Delicious meals. গ্রিলটা একটু ভালো করে নিচ্ছে, ঝালটা অনেক। আর যদিও প্রাইস অনুযায়ী ফুডের একটু বেশি এক্সপেন্সিভ, কারণ দেখতে তো পারতেছেন মাত্র 2 পিস, প্রাইসটা অনেক হাই। 2 পিস চিকেনের জন্য 60 টাকা হয়। হচ্ছে এটা টেস্ট অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী অনেক ওভাররেটেড। আমার কাছে এটা তেমন ভালো লাগে না, বিকজ এখানে যে মশলাগুলো ইউজ করা হয়েছে, সল্টটা উপরেই আছে, উপরে একটা লাস্ট জাস্ট লেয়ার বসাই দেওয়া হয়েছে, কিন্তু ভিতরে কোনো টেস্ট নেই। এটা জাস্ট একটা চিকেন ফ্রাইস সেদ্ধ করে দিলে যেরকম হচ্ছে ঠিক সেরকম। জাস্ট আমি উপরে দেখতে পাচ্ছি যেটা আছে, উপরে জাস্ট চিকেনটা আছে, চিকেন যেটা আছে সেগুলো পাবেন, কিন্তু ভিতরে কোনো রকম টেস্ট নেই। সিদ্ধ সিদ্ধই মনে হচ্ছে, কোনো রকম টেস্ট নেই। লবণটা কম মনে হয়েছে। আমি এখানে 10-এর মধ্যে সর্বোচ্চ 6 দিব, এর বেশি আমি দিতে পারবো না। হট উইংস এন্ড গ্রিল চিকেনটা থেকে এটা একটু মাস্ট টেস্টটা, বাট এটা রেটিং দেওয়া আপনার 10/7 দিতে পারি। চিপসের প্যাকেটের পেছনে লেখা আছে এটার অফারটা থাকবে হচ্ছে 31 জানুয়ারি 2022 পর্যন্ত, বাট আমি ওই আউটলেটে কনফার্ম করেছি এটা আমরা ফেব্রুয়ারি 15 তারিখ পর্যন্ত এটা অফারটা থাকবে, এটা বলছে, কনফার্ম করছে। তাহলে আজকে এই পর্যন্তই। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। থ্যাংক ইউ সো মাচ গাইস।